আজকে তোমার খাওয়াটা দেখাবো। এটা আমার দুষ্টু ছেলে, তোমাদের আগেই বলেছি এইভাবে ওকে খাওয়াতে হয়, নাহলে ভাত মাছ খাবে না। শুধু দানা খেলে না লিভার প্রবলেম চলে আসবে, আর ওয়েট ফুডও খায় না। এইভাবে ওকে খাওয়াচ্ছি। তো আজকে তোমাদের বুলেটের খাওয়া দেখালাম। ও কিন্তু মাছ ভাত খাচ্ছে, বুলেট মাংস ভাত, ঘন্টিও মাংস ভাত। চলো পরে আসছি।